আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ইউনিক বাইকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে M3 ইলেকট্রিক বাইকটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই বাইকটি সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো। এই গাড়িতে কি রয়েছে, কতটুকু ভোল্ট রয়েছে, কত এম্পিয়ারের ব্যাটারি রয়েছে, কত ওয়াট মোটর রয়েছে, সবকিছু এই ভিডিওতে আজকে আপনাদের জানাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিলে আপনারা প্রত্যেকদিন নিত্য নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে পছন্দ করে আপনারা আমাদের কাছ থেকে গাড়ি অর্ডার করতে পারবেন। আমরা মাত্র 5 থেকে 10,000 টাকা বুকিং মানির মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসে ডেলিভারিতে থাকি। ভিউয়ার্স, আমরা চলে আসি ফার্স্টেই এই গাড়িটির মিটারটির দিকে। ডিজিটাল একটি কালারফুল ডিসপ্লে। এই ডিসপ্লেটিতে শো করবে কতটুকু গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন এবং কতটুকু চার্জ রয়েছে, সবকিছু ডিসপ্লেটিতে শো করবে। এবং আপনি যদি ইন্ডিকেটর দেন, ইন্ডিকেটর গুলো শো করবে। ইন্ডিকেটর ডানে, ইন্ডিকেটর বামে, সবকিছু এই ডিসপ্লেতে শো করবে। ভিউয়ার্স, এই গাড়িটির আমরা সামনে হেডলাইট গুলো দেখিনি। রয়েছে পার্কিং লাইট, রয়েছে হেডলাইট, হেডলাইট আপার ডিপার এবং থাকছে ইমার্জেন্সি সুইচ। থাকছে 12 ইঞ্চি টিউবলেস টায়ার। টিউবলেস টায়ার থাকার কারণে পাংচার হওয়ার কোনো ভয়ভীতি নেই। এবং থাকছে অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। আপনার পানিতে ভিজলে কোনো জং ধরবে না, কোনো মরিচা পড়বে না। থাকছে উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক। সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক রয়েছে, পিছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক রয়েছে। থাকছে খুব সুন্দর সাসপেনশন। আপনি উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চলালে শরীরে কোনো বিন্দু পরিমাণ ঝাঁকুনি খাবে না, কোনো ক্লান্ত ভাব আসবে না। এবং গাড়ির মাঝখানের সাইডে রয়েছে 6টি ব্যাটারি, 12 ভোল্ট করে, মোট 72 ভোল্ট 32 এম্পিয়ারের ব্যাটারি। এবং মাঝখানের সাইডে রয়েছে খুব সুন্দর একটি পাদানি। যে ড্রাইভ করবে তার জন্য রয়েছে পাদানি, যে পিছনে বসে থাকবে তার জন্য রয়েছে খুব সুন্দর একটি পাদানি। মাঝখানে থাকছে উন্নত মানের মোনো সাসপেনশন, যে সাসপেনশন গুলো সাধারণত 4 থেকে 5 লাখ টাকা দামের বাইকে দিয়ে থাকে। এই সাসপেনশন গুলো থাকার কারণে আপনি যতই ভাঙাচুরা বা উঁচু নিচু রাস্তায় চালান, আপনি শরীরে বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। এবং ভিউয়ার্স, পিছনে দেখতে পাচ্ছেন একই 12 ইঞ্চি টিউবলেস টায়ার, থাকছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং 1200 ওয়াট ব্রাশলেস মোটর রয়েছে। সম্পূর্ণ ওয়াটারপ্রুফ মোটর, পানিতে ভিজলেও কোনো রকম সমস্যা হবে না। পিছনে একটি অসাধারণ লুকিং রয়েছে। থাকছে শু লাইট, আপনি যখন ব্রেক করবেন এই শু লাইট গুলো হাইলাইট করবে। থাকছে ইন্ডিকেটর লাইট, থাকছে নেম প্লেটের একটি লাইট। ভিউয়ার্স, এই গাড়িটি যে সিটটি দেখতে পাচ্ছেন, বড় মাপের একটি সিট। অনায়াসে মোটা গঠনের মানুষ 2 জন বসতে পারবেন এবং পাতলা গঠনের মানুষ হলে 3 জন বসতে পারবেন। এবং এখানে রয়েছে খুব সুন্দর একটি টাঙ্কি। এই টাঙ্কির ভিতরে রয়েছে চার্জ দেওয়ার জন্য কট। এতে কি কি সুইচ রয়েছে আমরা একটু দেখে আসি। এখানে রয়েছে গতিবেগ বাড়ানো কমানোর সুইচ, থাকছে ড্রাইভ মোডস, থাকছে রিভার্স মোডস এবং থাকছে একটি ব্লাঙ্ক সুইচ। থাকছে হেডলাইট, থাকছে পার্কিং লাইট, থাকছে হেডলাইট এবং থাকছে পার্কিং লক। এবং বাম সাইডে রয়েছে ইমার্জেন্সি সুইচ, থাকছে হেডলাইট আপার ডিপার সুইচ, থাকছে ইন্ডিকেটর সুইচ, ইন্ডিকেটর ডানে, ইন্ডিকেটর বামে, থাকছে হর্ন সুইচ এবং থাকছে মোবাইল চার্জ দেওয়ার জন্য একটি কট। অসাধারণ সিস্টেম। থাকছে ব্লুটুথ ডিভাইস। The Bluetooth device is ready to pair. ফ্রেন্ডস, এই গাড়িটি এক চার্জে 90 থেকে 100 কিলোমিটার যাবে। 72 ভোল্ট 32 এম্পিয়ারের ব্যাটারি দ্বারা এই গাড়িটি পরিচালিত করা হয়েছে এবং 1200 ওয়াট ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, এই গাড়িটি যদি পছন্দ হয়ে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমাদের কাছে পাবেন আপনারা বাড়তি ডিসকাউন্ট এবং বাড়তি ছাড়। আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে ইউনিক বাইকের পক্ষ থেকে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম।